মেঘাচ্ছন্ন ঢাকার আকাশ, ধীরে ধীরে বৃষ্টি। এই বৃষ্টি ক্রমশ বাড়ছে, দেখতে পাচ্ছেন আসলে বৃষ্টির সবচেয়ে চিত্র, এবং এই চিত্র রাজধানী ঢাকার মালিবাগের চিত্র। প্রিয় দর্শক, সমকাল লাইভে আপনাদের সঙ্গে সমকাল লাইভে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর মালিবাগ ফ্লাইওভার থেকে, এবং সেখানকার যে ফ্লাইওভারের নিচে কিন্তু প্রায় পুরো ফ্লাইওভার জুড়ে যদি বলি যে অর্ধশত মোটর বাইকাররা কিন্তু আসলে অবস্থান নিয়েছেন, কারণ আসলে বৃষ্টি এতই বেশি যার কারণে জনসাধারণের ভোগান্তি কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। আসলে এই রমজানের এই বিকালে আসলে সাধারণ মানুষজন যারা জরুরি প্রয়োজনে বাইরে বের হয়েছিলেন তাদের কিন্তু আসলে একটু বেগ পেতে হয়েছে এই বৃষ্টির কারণে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে সমকাল লাইভটি এই মুহূর্তে দেখছেন আপনারা আমাদের কমেন্টে লিখে জানাতে পারেন আপনাদের অবস্থান, এবং সেখানকার আবহাওয়ার পরিস্থিতি আমাদেরকে লিখে জানাতে পারেন। যে কথা বলছিলাম যে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি কিন্তু ক্রমশ বাড়ছে, সেই বৃষ্টির মাত্রা যেন বেড়েই চলেছে কিছুক্ষণ পর পর, এবং এই বৃষ্টি আসলে কবে নাগাদ আসলে শেষ হবে সেই বিষয়ে আসলে আপনাদেরকে একটু জানাতে চাই যে আগে থেকে কিন্তু আবহাওয়া অধিদপ্তর ঘোষণা দিয়েছিল যে সব বিভাগেই বৃষ্টি হতে পারে, একই সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া হতে পারে। এবং আবহাওয়া অধিদপ্তরের যে সবশেষ সংবাদচিত্র সেটা আসলে যদি একটু আপনাদের সামনে তুলে ধরি তাহলে বলবো যে তারা বলেছিল যে সকাল 9টা থেকে, আজ সকাল 9টা থেকে অর্থাৎ আগামী 72 ঘন্টা ঠিক কীরকম থাকতে পারে ঠিক সেরকম একটা কিন্তু বিজ্ঞপ্তি আবহাওয়া দপ্তর থেকে পাঠানো হয়েছিল, সেটা একটু আপনাদেরকে জানাতে চাই। আবহাওয়া দপ্তর বলেছিল যে আসলে পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, ঠিক সেই কারণে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং যদি বলি যে খুলনা বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, বরিশাল, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায়, রংপুর এবং ময়মনসিংহের বিভাগের দু এক জায়গায় অস্থায়ী এবং দমকা হওয়ার সম্ভাবনা ছিল আগে থেকে, এবং যার ফলে আজকে দুপুর 2:30 পর থেকেই, দুপুরের পরপরই আসলে বৃষ্টিপাত কিন্তু আসলে ঢাকাতে না হলেও আমরা দেখতে পেরেছি সামান্য ঝোড়ো হাওয়া, এবং দেখতে পেরেছি আকাশ কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশ মুহূর্তেই মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল, এবং আকাশ কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, এবং আকাশ ভেঙে যে বৃষ্টি পড়ছে সেই বৃষ্টি কিন্তু সাধারণ মানুষজনের ভোগান্তি অনেকাংশে বাড়িয়েছে। দর্শক, রাজধানীর মালিবাগ ফ্লাইওভার থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে আমি মামুন সাহেব, এবং দেখানোর চেষ্টা করছি এখানে আসলে সাধারণ মানুষজনের অপেক্ষা যেই ভোগান্তি সেই চিত্র, এবং একই সঙ্গে আপনাদেরকে জানাতে চাই যে আবহাওয়া অধিদপ্তর যেই বার্তা দিয়েছে সেই বার্তা আসলে একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই যে আবহাওয়া অধিদপ্তর আসলে আগে থেকেই কি বলেছিল, তারা আসলে কি বলছেন সেই কথাটা একটু আপনাদেরকে জানাতে চাই। এবং ওই সময় তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছিল রাঙ্গামাটি এবং নীলফামারী জেলাসহ সীতাকুণ্ড অঞ্চলের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু ছিল, এবং সেটা প্রশমিত হতে পারে সেই সম্ভাবনার কথাও কিন্তু বলা হয়েছিল। এবং যদি বলি এখন কিন্তু আকাশ বিদ্যুৎ চমকানোর চিত্র কিন্তু আসলে আমরা আর গাড়ি আলাদা না ও মায়া তো এরা বুঝতেছেও না।
দর্শক, সমকাল লাইভ আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর মালিবাগ ফ্লাইওভার থেকে। এবং সেখানকার যেই রাজধানীতে যে আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার পর যেই হঠাৎ এক পশলা বৃষ্টি নেমেছে, এই ঝোড়ো হাওয়া বৃষ্টি, সেই বৃষ্টিতে আসলে সবশেষ কী পরিস্থিতি এবং জনসাধারণের যেই ভোগান্তির চিত্র সেটা দেখানোর জন্য সরাসরি যুক্ত রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন আসলে সাধারণ মানুষজন, বিশেষ করে যে সমস্ত প্রাইভেট কার বা গণপরিবহনগুলো যাতায়াত করছে এগুলোর বাইরে যারা আসলে বিশেষ করে এই ফ্লাইওভারে যারা মোটর বাইক নিয়ে চলাচল করছিলেন তাদের অনেকেই কিন্তু আসলে আশ্রয় নিয়েছেন, নিরাপদ আশ্রয়, অর্থাৎ বৃষ্টি আসলে কখন থামবে এই অপেক্ষাকে। এবং স্কুল শিক্ষার্থীরা কিন্তু ভিজে ভিজেই ঘরে ফেরার চেষ্টা করছেন। দুজন স্কুল শিক্ষার্থীকে দেখতে পেলাম আসলে ব্যাগ কাঁধে, একেবারে ছোট ছোট পায়ে কিন্তু তারা হেঁটেই আসলে একেবারে ভিজেই বাড়ি ফিরছেন, এরকম চিত্রই আসলে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন সেটা লিখে জানাতে পারেন। রমজানের এই বিকালে এই বৃষ্টি কারোর জন্য ভোগান্তি, কারোর জন্য প্রশান্তির, আর সব কিছু মিলিয়ে আসলে কি অবস্থা আবহাওয়ার সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। এবং আবহাওয়ার যে তথ্যগুলো আমার হাতে রয়েছে সেটা একটু আপনাদেরকে জানাতে চাই যে আবহাওয়া দপ্তর থেকে আজকে সকালে জানানো হয়েছিল যে গোটা দেশেই হতে পারে ঝড় বৃষ্টি। তার সেই কথাই আসলে সত্যি হলো, ঝড় এবং বৃষ্টি হয়েছে। এবং সেই ঝড় বৃষ্টিতে কিন্তু আসলে সাধারণ মানুষ কিন্তু যারা জরুরি প্রয়োজনে বাইরে বের হয়েছিলেন তারা কিন্তু এখন নিরাপদ আশ্রয় নিয়েছেন এবং অপেক্ষা করছেন কখন আসলে এই বৃষ্টি থামবে, তারপরে তারা গন্তব্যে পৌঁছতে পারবেন। দেশের 8 বিভাগেই ঝড় বৃষ্টি হতে পারে এরকম একটা সম্ভাবনা সকাল থেকে ছিল। এবং সেখানে বলা হয়েছিল মঙ্গলবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.8 ডিগ্রি সেলসিয়াস তেঁতুলিয়ায়, এবং ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.1 ডিগ্রি সেলসিয়াস। এবং মঙ্গলবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কিন্তু আবহাওয়াবিদ হাফিজুর রহমান গণমাধ্যমকে জানিয়েছিলেন যে খুলনা বিভাগের অনেক জায়গায়, রাজশাহী এবং বিশেষত আমরা যেহেতু এই মুহূর্তে ঢাকায় অবস্থান করছি, ঢাকার আবহাওয়া আপনাদেরকে দেখাচ্ছি। সেই ঢাকার আবহাওয়ার কথা বলা হয়েছিল যে সেখানে আসলে অস্থায়ী দমকা হাওয়া সহ ঝোড়ো বৃষ্টি হতে পারে। এবং আবহাওয়া দপ্তরের সেই কথা আসলে সত্যিই হতে পারে। এবং আকাশের যে পরিস্থিতি ঢাকার আকাশে সেটা যদি বলি যে সেখানে কিন্তু আকাশ কিন্তু একেবারে মেঘাচ্ছন্ন, কখন আসলে বৃষ্টি থামবে সেটা কিন্তু বোঝার উপায় নেই একেবারেই। মালিবাগের এই ফ্লাইওভারে কিন্তু আসলে যে সমস্ত মানুষ আশ্রয় নিয়েছেন তারা বিশেষ করে বাইকে, যারা মোটর সাইকেলে চলাচল করছিলেন তারাই অবস্থান নিয়েছেন। সব বয়সী নারী পুরুষের অবস্থান, অর্থাৎ ভোগান্তিতে পড়ার চিত্র কিন্তু অনেক মানুষের রয়েছে। এবং যে কথা বারবারই বলছিলাম, এই বৃষ্টি কারোর জন্য প্রশান্তির, কারোর জন্য দুর্ভোগের, সব কিছু মিলিয়েই মানুষের আসলে এখন অপেক্ষা কখন আসলে এই বৃষ্টি থামবে। এবং বলা হচ্ছিল যে আসলে পূর্বাভাসে বলা হচ্ছিল যে আসলে দমকা হাওয়া সহ ঝোড়ো বৃষ্টি ঢাকা শহরেও হতে পারে। সেই বৃষ্টি কিন্তু সত্যি হচ্ছে। এ সময় সারা দেশে কিন্তু দিনের তাপমাত্রা সামান্য কমতে বা বাড়তে পারে। এবং যদি বলি যে আসলে রাঙ্গামাটি এবং নীলফামারীর কথা বারবারই বলা হচ্ছে যে সীতাকুণ্ড অঞ্চলের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এই মুহূর্তে। এবং
তা প্রশমিত হতে পারেও, কিন্তু এমনটাও কিন্তু আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে। এবং যদি বলি যে আগামীকাল অর্থাৎ রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এবং সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং যদি বলি আগামীকালও ঢাকা শহরে এরকম ঝোড়ো হাওয়া, বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু আছে। প্রিয় দর্শক, কে কোথা থেকে সমকাল লাইভটি দেখছেন এই মুহূর্তে লিখে জানাতে পারেন আপনার কথা, একই সঙ্গে লিখে জানাতে পারেন এই মুহূর্তে আপনার অবস্থান যেখানে, সেখানে আবহাওয়ার পরিস্থিতি আসলে কি। দর্শক, এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মামুন সোহাগ। আবারও কখনো যুক্ত হব নতুন কোনো সংবাদ নিয়ে, নতুন কোনো জায়গা থেকে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।